আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে একটা মিষ্টি আইটেম দেখাবো। এর জন্য যা লাগবে একটা পাতিল। মিষ্টি আইটেমটার নাম হচ্ছে গাজরের সেমাই। এটা আমরা অনেকে পছন্দ করি। পাত্রে প্রথমে 1.5 লিটার পরিমাণ দুধ দেব। এটাকে ভালো করে আমরা সিদ্ধ করব। এই দুধটা আপনারা গুঁড়া দুধকে গুলে নিতে পারেন অথবা গরুর দুধও ইউজ করতে পারেন। গাজর, এখানে 1 কেজি পরিমাণ গাজর আছে। এটাকে আমি গ্রেট করে নিয়েছি। সবচেয়ে ভালো হয় আপনি প্রথমে ধুয়ে এটাকে গোটায় সিদ্ধ দেবেন, এরপর গ্রেট করবেন, তাহলে গ্রেট করতেও সহজ হয় এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়। এই দেখুন দুধটাতে বলক চলে আসছে। আমরা দুধটাকে 5 থেকে 10 মিনিট সিদ্ধ করছি এই কারণে, যাতে একটু ঘন হয় এবং একটা থিকনেস আসে, গ্রেভি ভাব হয়। এতে কোনো চিনি বা কিছু দেওয়া হয়নি। এই দেখুন 10 মিনিট পর গ্রেট করা সেদ্ধ গাজরগুলো দিয়ে দেব এবং দেওয়ার সময় যাতে ছিটকে না পড়ে বেশি পরিমাণ, তাই আস্তে আস্তে দিচ্ছি। এই দেখুন গাজরটা কীভাবে একদম মিশে গেছে, গ্রেভি ভাব একটা। এবার এটাতে দিব 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। আমি 1 কাপ ইউজ করছি। এবার দেব পরিমাণ মতো একটু আপনাদের স্বাদ মতো লবণ। আমরা অনেকে লবণ পছন্দ করি না মিষ্টি জাতীয় খাবারে, কিন্তু লবণ ছাড়া আমার থেকে সব খাবার অপূর্ণতা মনে হয়, তাই আমি একটু লবণ ইউজ করব। এবার এটাকে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে সিদ্ধ দিব। যেহেতু দুধও সিদ্ধ করা এবং গাজরটাও সিদ্ধ করা, সময় কম লাগে। 5 মিনিট পর দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুট ইউজ করব, আপনারা আপনাদের পছন্দ মতো। আমি দিচ্ছি কিশমিশ এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। আপনারা কিশমিশ বাদাম যেটা ইচ্ছে পছন্দ মতো ইউজ করতে পারেন। এতে দুভাবে খাওয়া যায়, গরম এবং ঠান্ডা। আপনারা দুটোরই স্বাদ নেবেন আশা করি, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।